আমি আলু খেতে যাবো না করে না রে না গো আমরা এখন আলু খেতে যাব আলু তুলছে আলু ক্ষেত পরিদর্শন করতে যাব আমরা এ কই যান হ্যাঁ কই যান আলু আলু শেষ তোলা দে কয় বস্তা হয়েছে আলু আপনি আমি গরু চুরি করবো তাই হ্যাঁ আলু আলু কেমন হয়েছে এবার বৃষ্টি অনেক হ্যাঁ আমরা দুজন গরু চুরি করবো আই খেতে